হ্যালো, কেমন আছেন সবাই? অনেক দিন যাবত আমি পাখি পালছি। তো আমার পাখিগুলোর মধ্যে সবচাইতে প্রিয় যে জোড়াটা সেটা হচ্ছে মিষ্টি আর মিষ্টি বউ। রিসেন্টলি ওরা বেশ কিছু ছানা দিয়েছে। এইটা ওদের সেকেন্ড টাইম ব্রিডিং। ফার্স্ট টাইম ওরা 3টা বেবি দিয়েছিল আর এইবার 5টি। এছাড়াও ওদের বেশ কিছু ডিম এবার নষ্ট হয়েছে। কিছুদিন আগে যে রোদ পড়েছিল না, অনেক গরম হয়েছিল, তখন বেশ কিছু ডিম নষ্ট হয়ে গেছিল। সে যাই হোক, প্যারেন্টস হিসেবে আমার এই পাখি জোড়া বেশ অ্যাক্টিভ। মিষ্টি বউ বাচ্চাদের টেক কেয়ারের পাশাপাশি বাচ্চাদের দেওয়ার পটিগুলোও মুখে পরিষ্কার করে ফেলে, যা আমার অন্য কোনো পাখি করে না। এই যে দেখেন কিভাবে ময়লাগুলো পরিষ্কার করতেছে। বাজারিঘর পাখির ক্ষেত্রে এইটা খুব একটা দেখা যায় না। এইদিকে আমার মিষ্টিও কম যায় না। সে সারাদিন খাবার সংগ্রহ করে আর তারপর সেই খাবারগুলা মিষ্টি বউকে দেয়, আর মিষ্টি বউ সেই খাবারগুলা ছানাদেরকে খাওয়ায়। তারপর ছানাদের পটি পরিষ্কার করে আবার মিষ্টি খাবার সংগ্রহ করে। এইভাবেই চক্রাকারে তাদের কাজ সারাদিন চলছে। ছানাদের নিয়ে আমার আর কোনো চিন্তাই রইল না। আমার এই পাখি জোড়া নিয়ে আমি বেশ স্যাটিসফাইড, আর তাই আমি ভাবছি ওদের রিক্রিয়েট করা যায় কিনা। ওদের আজকে আমি রং তুলিতে সাজাবো। শুরুতেই আমি একটু ওদের হালকা করে স্কেচ করে দিচ্ছি। স্কেচ করতে করতে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। অনেকেই মনে করেন, ইনফ্যাক্ট আমাকে অনেকেই বলেন যে আপনি কেন পাখি খাঁচায় পুষেন, পাখিরা তো মুক্ত আকাশে মুক্তভাবে জীবন অতিবাহিত করবে, তাদেরকে বন্দি করে রাখাটা তো ঠিক না। কিন্তু আমি যদি বলি আপনাদের এই কনসেপ্টটা ভুল। কেননা কিছু পাখি আছে, কিছু মাছ আছে যেগুলোকে অ্যাকুয়ারিয়াম বা খাঁচাই পুষতে হয়। তাদের লাইফস্টাইলটা এরকম, কারণ বাহিরের পরিবেশে তারা টিকে থাকতে পারে না। এদিকে আমার স্কেচ রেডি। পেন্টিংটা আমি ওয়াটার কালারে করতে যাচ্ছি। মিষ্টি পাখির কালার তো দেখছেনই, একদম লাইট ওশিয়ান ব্লু কালার। তো আমি ট্রাই করতেছি একদম লাইট করে ব্লুটা করার। মিষ্টি বইয়ের কালারটা বেশ কালারফুল, ইয়েলো আর গ্রিনের কম্বিনেশন। আমি এই কালারটা করার সময় বেশ এনজয় করেছি। বাজারিঘর পাখির মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওদের নাক। নাকের রং দেখি আসলে আমরা বুঝতে পারি যে কোনটা মেল আর কোনটা ফিমেল। এছাড়াও এ পাখির নাকের রং দেখে এদের বয়সটা নির্ণয় করা যায়। আমার ফার্স্ট লেয়ার দেওয়া শেষ, তো আমি খাঁচার কাছে চলে আসছি আরেকটু ডিটেলসে দেখার জন্য, কারণ আমি এখন ডিটেলসের কাজ করব। এসে দেখি ওরা খানা পিনা করছে, তারপর আবার সেই খানা বেবিদেরকে খাওয়াচ্ছে। আর সবচাইতে সুন্দর যে জিনিসটা সেটা হচ্ছে একদিকে মা বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, আরেকদিকে বাবা খাবার খাচ্ছে, মানে খাবার সংগ্রহ করছে। এই যে পাখিদের মধ্যে এই বিষয়গুলা, এগুলা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড খুবই কিউট, মাশাআল্লাহ। Can I call you baby? Can you be my friend? Can you be my lover up until the very end? Let me show you love, oh no pretend.